যেই টপিকস নিয়ে আজকে আলোচনা করব সেটা হলো এসএসসি ফিজিক্সের চ্যাপ্টার 7 তরঙ্গ ও শব্দ, ওয়েভ এন্ড সাউন্ড, পার্ট 1। এখানে যে মেইন টপিকস গুলো আছে পর্যাবৃত্ত গতি, পর্যায়কাল, SHM, সিম্পল হারমোনিক মোশন, নাকি তরঙ্গ, অনুপ্রস্থ তরঙ্গ, অনুদ্ধ তরঙ্গ, শব্দ তরঙ্গ, পুরুষের গলার স্বর, পূর্ণ স্পন্দন, কম্পাঙ্ক, বিস্তার, দশা, তরঙ্গ বেগ, বীজগুলি এফ ল্যামডা, স্লাইডবতার পাল্লা, শব্দ তরঙ্গ বা ইনফ্রা সাউন্ড, আর এটা হচ্ছে আলট্রা সাউন্ড, প্রতিধ্বনি। এরপরে ত্রিমাত্রিক সিসমিক সার্ভে, ত্রিমাত্রিক সিসমিক সার্ভে খুব কঠিন একটা জিনিস, নাকি আল্ট্রাসাউন্ড ক্লিনার, শব্দের তীব্রতা, শব্দের তীক্ষ্ণতা, টিম্বার, কূপের গভীরতা, শব্দের বেগ পরিবর্তন, কাপড়ের ময়লা পরিষ্কার, রোগ নির্ণয় বা চিকিৎসা ক্ষেত্রে আরো অন্যান্য আদার আছে, শব্দ দূষণ। ঠিক আছে, এখন আমরা আজকে লাইভে আছি, নাকি আমাদের লাইভটা যারা দেখতেছে তারা তো অবশ্যই শেয়ার করবে, এবং যারা এখানে আছো তারা সবাইকে আমার লাইভটা শেয়ার করে দিবে এবং গ্রুপে। এবং এটা খুব গুরুত্বপূর্ণ লাইভ, এখান থেকে আমাদের একটা প্রশ্ন আসবে এসএসসি। ঠিক আছে, সবাই যদি একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করো তাহলে এখান থেকে একটা প্রশ্ন অ্যান্সার করতে পারবা। আমরা এখান থেকে আজকে কিছু অঙ্ক ধারণা দিয়ে দিব, দিয়ে দিলে দেখবো এখান থেকে অনেক কিছু ইনশাআল্লাহ। আমাদের এই সূত্রটা পড়াইতে গেলে একটা ভুল তথ্য ইনফরমেশন আছে আমাদের বইয়ে, আমরা এটাকে ভুল যে আছে এটাকে আমরা কি করব সমাধান করার চেষ্টা করব, চেষ্টা করে দেখবো আমাদের ভুলটা শুদ্ধ হয়েছে। ক্লিয়ার? মানে সিম্পল হারমোনিক মোশনে আমাদের বইয়ে একটু ভুল আছে, সেটা ভুলটা কি, এটা সূত্র ভুল আছে আর কি। এই সূত্রটাকে আমরা প্রমাণ করার চেষ্টা করব ওই জায়গায় আসার জন্য। ঠিক আছে, আচ্ছা এখন আমরা সিম্পল হারমোনিক মোশনে এই যে স্প্রিং এর ধ্রুবক কে, বর যদি এম হয় এবং অবস্থান যদি এক্স হয় তাহলে তার উপর আরোপিত বলটা কি হবে, এফ। ধরো স্প্রিং এর এরকম থাকতে পারে না, এরকম আংটা দিয়ে, নাকি স্প্রিং এরকম স্প্রিং দিয়ে একটা ওজন দিয়ে দিলে, কি দিলা ওজন, ঠিক আরেকটা স্প্রিং এর মতন আমরা রাখলাম। ঠিক আছে, এরকম আঁকলাম, আঁকার পরে এটা আবার নিচে চলে গেল আরেকটু। ঠিক আছে, একই ওজনের, দেখবা এটা কোনোটা একটু বেশি লাফায়, কোনোটা কি কম লাফায়, আমরা টান দেবো একই দূরত্বে। যার ওজন কি হবে মানে বেশি হবে সে কম লাফাইব না, যার ওজন বেশি হবে সে কম লাফাইব না, আর যার ওজন কম হইব সে কি বেশি লাভ হবে। যদি 1 কেজি দাও 5 কেজি দাও সে লাফাইতে পারবো, সে কম লাভ হবে, মানে তার স্প্রিংটা কম হবে, আর এটা কি কম বেশি হবে। এই যে ধরো একটা স্প্রিং একই মাপের, এটা 1 কেজি, এটাও 1 কেজি আছে, কিন্তু এটা টান দিয়ে যখন নিচে নিয়ে আসলা একটু বাড়লো নিয়ে জায়গায় বাড়ছে না। এই যে কোনো জিনিসকে আমি এই যে একটা এটাকে আমি একটু কি সিরিজ স্থাপন করলাম, মানে পীড়ন এবং বিকৃতির মতো একটা কিছু কাজ করলাম, তাহলে আমরা এটা কি করলাম একটু বাড়িয়ে দিলাম। এই যে বাড়িয়ে দেওয়া এটাই কি হুকের সূত্র, নাকি বাড়বো যে। এখন এফ সমানুপাতিক কি এক্স, আরোপিত বলটা এফ, কিন্তু এক্স যদি হয় তাহলে এটা মাইনাস কে এক ধ্রুবক, কে এক্স ধ্রুবক। এই কে মাইনাসটা তোমার কোনো ভেক্টর না, তোমার হইলো কে ধ্রুবক আমি বাই করছি, নাকি কে এটা কি করছি একটা ধ্রুবক বের করলাম। এখন আমার সূত্রে বলছে এই যে টি ইকুয়াল 2π√k/m, আমরা বলতেছি এটা m/k। এখন কি হবে আমরা এটা জানলাম, আমরা এটাকে জানলাম f = কি m, জানছি তো বল, আবার -kx, নাকি। এবার এই যে আমরা এ মানে কি ত্বরণ, এ মানে কি ত্বরণ, এ মানে ত্বরণ। এবার ত্বরণ যদি হয়, ত্বরণের ইয়ে জানি না আমরা, ত্বরণ মানে কি বেগ বাই সময়, বেগ বাই কি সময়, মানে dB/dt। একটু আমরা অন্তর্ক্রিয়াটা যাব, এগুলা বুঝদাও না,
ইন্টারে গেলে বুঝবা, ক্যালকুলাসের একটা অংশ। আমরা জানি কি বেগ মানে কি, ত্বরণ মানে কি, বেগ বাই সময়, এটা জানি। কি জানি? বাই সময়। যখন আমি ডিভি বাই ডিটি লিখছি তখন এটা অন্তরীকরণ হয়ে গেল, মানে ব্যাককলন। এবার যখন আমরা এক্স মানে সরণ নিই, এক্স মানে কি সরণ, বা অথবা বি ইকুয়াল কি সরণ বাই সময়, বি ইকুয়াল কি সরণ বাই সময়। তা আমরা যদি এই জায়গায় বসাই দেই, এই সময় দেয়া এ ডি বাই ডিটি এক্স বাই টি, এক্স বাই টি, এটা হইব ডি এক্স, কি হইব ডিটি। তো এখানে ডি এক্স হবে, এখানে ডিটি হবে, তাহলে ডিটি স্কোয়ার আর ডি এক্স স্কোয়ার। ঠিক আছে না, এটা হইব ডিটি স্কোয়ার আর ডি এক্স স্কোয়ার। কি হবে ডিটি স্কোয়ার আর কি হবে ডিটি স্কোয়ার, ডি বাই বিটা কি ডিএক্স বাই ডিটি, অর্থাৎ সরণ বাই সময়। তা আমরা যদি এখানে বসাই দিই ডিটি স্কোয়ার ডি এক্স স্কোয়ার, এটা ব্যাক পেলাম নেই, এটা ত্বরণ পেলাম নেই, এটার অংশ না, এটা অন্তরীকরণের সূত্র। আপাতত মনে রাখো, ব্যাখ্যা বিশ্লেষণ গেলে অনেক দূরে চলে যেতে হইব। ঠিক আছে, তো আমরা এম পেলাম নেই, এবার ত্বরণ পেলাম নেই ডি এক্স স্কোয়ার বাই ডিটি স্কোয়ার, এবার মাইনাস কে, মাইনাস কে কে, এবার মাইনাস যদি কে হয় এলে কে ডিএক্স বাই ডিটি, ডিএক্স বাই কি ডিটি। এখন এ ইকুয়াল আমরা কোথায় থেকে পাই এটা দেখো, এম এ, কি লিখলাম এম এ মাইনাস কি কে এক্স, বা এ ইকুয়াল মাইনাস এম বাই কে এক্স, এ ইকুয়াল মাইনাস এম বাই কে বাই এম, সরি কি কে বাই এম এক্স। এটা পেলাম তো, এটা পাইছি না আমরা, কে বাই এম। এবার এ এর মান ওগুলো আমরা পাইছি, পাইছি না। এবার দেখো এখানে যদি এক্সটা হয় আমি এটা লিখতে পারিনি, এই যে ডি এক্স স্কোয়ার বাই ডি টি স্কোয়ার ইকুয়াল মাইনাস কে বাই এম এক্স, এরকম নেই, এমআইসি চলে গেছে। এবার দেখো এই যে ডি এক্স স্কোয়ার আর ডি টি স্কোয়ার, এটা হইব মাইনাস এম মানে কি ওমেগা স্কোয়ার এক্স, এই কে বাই এম মানে কি ওমেগা স্কোয়ার এক্স। ওমেগা স্কোয়ার মানে কি কৌণিক বেগ, ওমেগা মানে কি কৌণিক বেগ। এবার কৌণিক বেগ যদি হয় এই ডি এক্স স্কোয়ার বাই টি টি স্কোয়ার প্লাস ওমেগা স্কোয়ার এক্স ইকুয়াল 0, আমরা পাইলাম কি ওমেগা স্কোয়ার পাইলাম কি কে বাই এম, কে বাই এম পাইছে নেই। এবার এটা কৌণিক বেগ, ওমেগাটা কি কৌণিক বেগ, ওমেগা কি কৌণিক বেগের উপরে কি আছে স্কোয়ার আছে, কি আছে স্কোয়ার। কৌণিক বেগ ওমেগা সমান হলো আমাদের কি 2 পাই টি, কি হবে কারণ আমাদের একটা বৃত্ত যদি এভাবে ঘুরে, কি করে ঘুরে, এখানে এই 2 পাই আকারে ঘুরবে 360 ডিগ্রি, পাই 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 নেই, পাই যদি ঘুরে তাহলে আমাদের এই দিকটা 2 পাই ঘুরবে, তো সময় লাগবে না আমাদের, এখানে সময় লাগবে নেই। কৌণিক বেগটা যদি আমাদের ঘুরে 2 পাই টি, মানে টিটা কি দোলনকাল, টিটা কি দোলনকাল বা পর্যায় কাল আমাদের আইতেছে, পর্যাবৃত্ত গতি বা পর্যায় কাল। এবার এই ওমেগা বাই 2 পাই টি যদি হয়, এখন তুমি এটা পাইলা নাকি। এবার দেখো তো এখান থেকে তুমি কি লিখতে পারো, ওমেগা ইজ ইকুয়াল টু রুট ওভার কে বাই রুট ওভার এম, লিখতে পারো তো, লেখা যায় না, লেখা যায়। এবার লেখা যদি যায়, এবার আমরা এখান থেকে এই যে এখান থেকে দেখে বললাম কোথায় থেকে কোথায় আসছি, আমি উপরে লেখাটা মুছে দিই, এই জায়গাটা
টি ইকুয়াল আমি যদি লিখি 2 পাই বাই ওমেগা, এবার 2 পাই লিখলাম, এই যে 2 পাই লিখলাম, কিন্তু ওমেগার মান কত? ওমেগার মান কত? রুট ওভার কে বাই এম নাকি? এবার এটা উল্টাইলে কি, এই যে এটা যদি উল্টাইলাই বা টি ইকুয়াল, তখন আমি কি লিখতাম? 2 পাই রুট ওভার এম বাই কি লিখতাম? রুট ওভার কি? এবার আমার সূত্রটা কি পেলাম? টি ইকুয়াল কি পাইছি? টি ইকুয়াল এই যে এটা পাইছি নি, পাই নাই? টি ইকুয়াল 2 পাই রুট ওভার এম বাই কে। এবার আমাদের বই কি আছে? টি ইকুয়াল 2 পাই কে বাই এম আছে, কি আছে? আমাদের এই সূত্রটা যে ভুল আমরা প্রমাণ করতে পারছি নি, পাই নাই। কিন্তু তুমি এই জিনিসগুলো বুঝতে না, ক্যালকুলাসে এটা হচ্ছে এই সিম্পল হারমোনিক মোশনের ব্যাপকলনীয় সূত্র। এটা ইন্টারে গেলে এই চ্যাপ্টারটা পড়লেই, পর্যায়কাল পড়লেই তুমি এটা পাইবা। কিন্তু আমরা তো ব্যাগ জানি কি ডিভি বাই ডিটি, এটা সূত্র। এটা কি সূত্র? মানে ব্যাগ বাই সময়, তো এলে ডি মানে কমছে আর কি, কম, ব্যাগের মান কম বুঝায়, হার বুঝায়, হার। এবার ব্যাগ মানে কি সরণ বাই সময়, তুমি জানো এটা মানে ডি লাগাইছি আর কি, একটু ডি লাগাইছি, কি লাগাইছি? সূত্র। এটা কৌণিক ভরবেগে, কৌণিক বেগের সূত্র 2 পাই বাই টি। 2 পাই বাই টি আমরা বৃত্ত বুঝাইলাম, মানে এরকম ভাবে ঘুরে দেখা দোলন কাল টি আছে, কিন্তু এটা কেন ঘুরে, কি কারণে ঘুরে, এটা ব্যাখ্যাটা আমরা আইনি, কারণ আমরা অন্য জায়গাতে আছি। এবার 2 পাই বাই টি যদি হয়, তো 2 পাই বাই টি আমরা কি করলাম? এই যে টি দ্বারা এই জায়গাতে নিলাম, ওমেগাটা যেন আসলাম। আমার বাইরে করতে হবে দোলন কাল, আমার সূত্র দেখতে হইব। টি ইকুয়াল 2 পাই বাই ওমেগা। তো ওমেগা মানে কি? ওমেগা মানে একটা মান পাইছি না আমি, ধরো এই মানটা দরকার নাই, এটা দরকার নাই আমার, এটা কি ওমেগা স্কোয়ার সমান কে বাই এম পাইছি নি। তো ওমেগা সমান কি? রুট বাই কে বাই এম বসাইছি। তো এখন আমাদের সূত্র ব্যাখ্যার আমরা প্রমাণ দেখালাম নেই না, আমরা সাধারণ বললাম কে বাই এম, কে বাই এম মানে এম বাই কে, এম বাই কে। ক্লিয়ার? প্রমাণটা আমরা বুঝাইলাম, পারলাম কি? মানে এটা মেইন পড়াটা আজকে ইডাই, মানে তোমাদেরকে এই জিনিসটা দেওয়ার জন্য এটা লেখা হয়েছে, মানে কেন আমাদের এই থিমটা ভুল। দ্বিতীয়টা প্রমাণ করবো। এবার আরেকটা আছে টি ইজ 2 পাই রুট, এইরকম সূত্র মনে রাখতে হইব। এই যে এফ ইজ ইকুয়াল টু মাইনাস কে এক্স সূত্র আসবে, ইয়া অঙ্ক আসবে। আবার টি ইজ 2 পাই রুট ওভার এম বাই কে। আরেকটা পাবো আমরা টি ইজ 2 পাই রুট ওভার এল বাই জি। এগুলো তোমাদের মস্ত রাখার এমন কোনো দরকার নাই, পরীক্ষা তো লেখার দরকার নাই। শুধু আমরা যে বুঝলাম এই জিনিসটা কেমনে আইলো, এই কথা বুঝাইতে পারছি আমি, কেমনে আসলো শুধু এই জিনিসটা আমি জানাই। রুট ওভার এম বাই কে, এম বাই কে কেন এরকম হইলো, কে বাই এম না হইয়া এম বাই কে কেন হইলো আমরা তো দেখাইলাম নাকি, প্রমাণ দেখাইছি নি, মানে প্রমাণটা দেখানোর জন্য, বিশ্বাস করানোর জন্য আমরা এই কাজ করছি। কিন্তু তোমার এই জিনিস মনে রাখা দরকার নাই, ইন্টারে গেলে অটোমেটিক তুমি মনে রাখবে। এটা এটা করতে গেছে, এটা শেষ, এটা এতটুকু পর্যন্ত ব্যাপকলনীয় সূত্র। এটা সিম্পল হারমোনিক মোশনে ব্যাপকলনীয় সূত্র প্রমাণ করছে, এটা মান 0। কিন্তু এটা আমার এনে দরকার পড়বো, এনে করবো আমরা অন্তরীকরণ ব্যাপকলনীয় করবো। ক্যালকুলাস জানো 2 পাই রুট ওভার এল বাই জি, কি আছে? রুট ওভার এল বাই জি। আমরা সরল দোলক পরিস্থিতি, সরল দোলক সবাই সম্পর্কে জানিনি, যেমন একটা বব দিয়ে দিল, এই যে আংটার মধ্যে এটা ঘুরতে থাকবো নি, হ্যাঁ, এটা এই অবস্থা, এটা কি বি অবস্থা, এটা সি নাকি এরকম। এই সরল দোলকের সূত্র 4টা, কটা সূত্র? 4টা। একটা হলো সমকাল সূত্র, মানে সময়ের সূত্র, আরেকটা হলো দৈর্ঘ্যের সূত্র, আরেকটা হইলো ত্বরণের সূত্র, আরেকটা হইলো কি তোমার, আরেকটা হইলো বরের সূত্র। কি সূত্র? বর সূত্র। আমার সব সূত্র আমি আনার দরকার নাই, আমার এটা সবগুলো পড়া হলো ইন্টারের। এবার দৈর্ঘ্যের সূত্র আমরা জানি, দৈর্ঘ্যের সূত্র কি সূত্র? সূত্র কয়টা?
চারটার মধ্যে আবার 2 নাম্বার সূত্র হইল টি সমানুপাতিক রুট ওভার এল। টি সমানুপাতিক কি রুট ওভার, হ্যাঁ আমরা এই যে টি পর্যায়কাল দোলনকাল না উপরে এটা প্রমাণ করবো, এটা আনবো সূত্রটা আনবো, এটা দৈর্ঘ্যের সূত্র রুট ওভার টি রুট ওভার কি এল। এরপরে কি আমাদের ত্বরণের সূত্র, কিসের সূত্র? ত্বরণের ইয়া হ্যাঁ টি সমানুপাতিক রুট ওভার 1/g, ঠিক আছে? মানে এখানে বর্গের দৈর্ঘ্য কি এল, তার পর্যায়কালের কি বর্গমূলের সমানুপাতিক, আর হলো অভিকর্ষ ত্বরণ জি, পর্যায়কাল টি, বর্গমূলের কি ব্যস্তানুপাতিক, বর্গমূলের কি ব্যস্তানুপাতিক। আরেকটা আছে আমাদের কি বরের সূত্র, এটা হলো দৈর্ঘ্যের ত্বরণ। আর সমকাল মানে কি টি, সমকাল মানে কি টি পর্যায়কাল, আর বর মানে কি এম। আমার দেখেন এই দুটো সমন্বয় করলেই আমি কি পাই? রুট ওভার এল বাই জি পাই নি, জি পাই। এই দুটো সমন্বয় করলে পাবো নি, এটা ভাবতাম না। এবার সমানুপাতিক তুলে দিলে টি সমান 2 পাই রুট ওভার এল বাই জি আইসে ওই প্রমাণ, বুঝা গেছে? কিন্তু এটা কিভাবে হইলো এই ব্যাখ্যা তো আমরা জানাই নাই, জানাইছি কিন্তু এটা আসছে, আমরা এইভাবে জানছি নাকি। এবার 2 পাই এল বাই জি, এল এর মান যদি 1 হয়, এল এর মান কি হয় 1, তো এই রুট ওভার 1 হইলে জি এর মান কত 9.8, তো টি এর মান কত হয় এটা বাই কত? দোলনকাল কত পাইলাম? 2 সেকেন্ড। এটা কি হইলো? একটা অঙ্ক হইলো। কি হবে? 1 মিটার লম্বা একটা সুতা, 1 মিটার লম্বা এটা কি সুতা, তো এই দৈর্ঘ্য কি মিটার পাইলাম, তো এল মান 1 পাইলাম। 10 গ্রাম বরে একটা পাথর ঝুলিয়ে দাও, কত গ্রাম? 10 গ্রাম পাথর একটা ঝুলিয়ে দাও, তখন দোলনকাল তার কত হবে? দোলনকাল তার 2 সেকেন্ড হবে। পাথরটা ওজন 10 গ্রাম না হয়ে অন্য কিছু হলো, দোলনকাল একই থাকতো। পাথরটা ওজন 10 গ্রাম না হয়ে অন্য কি থাকলো, কি দোলনকাল কি থাকতো? একই থাকতো। ক্লিয়ার? বুঝাইতে? হ্যাঁ, বুঝা গেল নেই জিনিসটা? হ্যাঁ, আমরা কি একটু কি বুঝতে পারলাম জিনিসগুলো কোথা থেকে আসলো? তাহলে আমরা কষ্ট পেলাম f = -kx পাইছি, t = 2 পাই রুট ওভার m বাই k পাইছি, t = 2 পাই রুট ওভার l বাই g পাইছি। ক্লিয়ার? এই ধারণাগুলো আমার মনে হয় একটু ইয়া ছিল, কনসেপ্ট আমরা ক্লিয়ার করে দিলাম। এবার পর্যায়বৃত্ত গতি বা পর্যায়কাল, পর্যায়বৃত্ত গতি বা পর্যায়কাল, এটা কি ঘটনা ঘটবে? পর্যায়কালে বা পর্যায়বৃত্ত গতি, যেমন আমাদের এই যে পর্যায়বৃত্ত গতি, ঘড়ি কাঁটার গতি, এরপর কি কি পৃথিবী কি ঘড়ি কাঁটার গতি, বৈদ্যুতিক পাখার গতি, আর একটা গতি আছে না বৃত্তাকার গতি, বৃত্তাকার গতি। কেমন? এটা একটা বৃত্ত, এটা একটা পৃথিবী নাকি? তো এই ভূপৃষ্ঠ এন মানুষ আছে, এন মানুষ আছে, এন মানুষ আছে, এন মানুষ আছে, কিন্তু এন মানুষ আছে তুমি কল্পনা করতে পারো, বলে কি হয়েছে এই লোক দাঁড়ায় রয়েছে উপরে, পৃষ্ঠের উপরে, কিন্তু এই লোক তো নিচে গেছে গা আন্দা, ছিটকে পড়ে না, ছিটকে পড়ে যাওয়ার কথা না, কিন্তু পড়ে না। আমরা একটা বৃত্ত দেখাইছি না, যখন তুমি যত তখন এদিকে গেছে গা, যখন এদিকে আছে এদিকে গেছে গা, যখন এদিকে আছে এদিকে গেছে গা, যখন এদিকে ব্যাগের টান বিকশন টান দিয়েছে, সবাই আকাশে সমান আছে, এই জন্য তুমি পৃষ্ঠের এই জায়গা থাকতে পারো, লোক দয়ানো থাকতে পারে, লোক দু এই জায়গায় থাকতে পারে, লোক দু এই জায়গায় থাকতে পারে, এই জন্য কেউ ছিটকিয়ে পড়ে না, ছিটকিয়ে পড়ে না পৃথিবীর আকর্ষণের কারণে। আচ্ছা, এবার পর্যাবৃত্ত গতি, কোনো একটা গতি গেল গিয়া বা একই সময়, মনে করো ঘড়ি কাটা গতিটা 12টা বাজে গেছে, তো তুমি 1 মিনিট হলো, মিনিট সেকেন্ডে কাটাটা 12টা বাজে গেছে, 1 মিনিট, অথবা সেকেন্ডে মিনিটে কাটাটা 12টা বাজে গেল, তাহলে কি হলো 1 ঘন্টা নাকি?
মিনিট এগারো আস্তে আস্তে কোথায় গেল 12টায়, তাহলে 1 ঘন্টা গেল। আর যদি মিলি সেকেন্ড এগারোটা মিনিটে যায় ইয়া 12টায় যায় তখন কি হবো মিনিট হবে 1 মিনিট। এই যে গেল আবার ঘুরে আসছে নি, সে কি আবার ঘুরে আসবে নি? কিন্তু সে কি ঘুরতে ঘুরতে কি আরেক জায়গায় যাবে নাকি একই জায়গায়? এই জন্য এই গতিটাকে আমরা কি বলবো পর্যাবৃত্ত গতি। ক্লিয়ার? পর্যাবৃত্ত গতি উদাহরণ বেশি আসবে পরীক্ষায়। কি আসবে? ঘড়ি কাঁটার গতি, এরপরে এসে বৈদ্যুতিক গতি, বৃত্তাকার গতি। না, এই 3টা উদাহরণ বইয়ের উদাহরণ ছাড়া কম আসে নাকি? আচ্ছা, এবার পর্যায়কাল কি? পর্যায়কাল কি বলো কেউ একজনে? বলে মানে একটা মানে মিনিট এগারোটা ঘুরতে ঘুরতে সাইডে বেজে গেলে একবার করবো, তখন তাকে আমরা কি বলবো পর্যায়কাল। পর্যায়কালকে টি দ্বারা প্রকাশ হয়। পর্যায়কাল টি দ্বারা প্রকাশ হয় কেমিটার টি, একক সেকেন্ড, একক কি সেকেন্ড। ক্লিয়ার? আমাদের পর্যাবৃত্ত গতি, পর্যায়কাল। ক্লিয়ার? এরপরে আমাদের আছে কি তরঙ্গ। এরপরে আমাদের কি তরঙ্গ। কথা এই শব্দটা মানে কি? ওয়েভটা কি? তরঙ্গ মানে একটা আন্দোলন। তরঙ্গ মানে কি? একটা আন্দোলন থাকবো। তরঙ্গ মানে কি থাকবো? আন্দোলন। এই আন্দোলনটা একটা জড় মাধ্যম থাকবো। এই আন্দোলনটা কি জড় মাধ্যম। কোন একটা জড় মাধ্যমে যদি কি করে এই এক স্থান থেকে অন্য স্থানে যায়, তখন তাকে আমরা কি বলবো তরঙ্গ বলবো। যেমন তুমি ধান খেতে দিয়ে হাসতেছো, ধান খেতে দিয়ে কি করতেছো হাসতেছো। ধান খেতে শীষ, একটা শীষের সাথে আরেকটা শীষ ধাক্কা খাবে, একটা শীষের সাথে আরেকটা শীষ ধাক্কা খাবে নোটক, তখন ওই ধাক্কাটা একটা শব্দ সৃষ্টি হবে। কি সৃষ্টি হবে? শব্দ সৃষ্টি হবে। এটা একটা তরঙ্গ। এটা কি? আমরা ছোট থাকতে একটা ছোট ছোট পাথর দিয়ে ব্যাং খেলা গেছি পুকুরেও, এমন করে যদি আমি ব্যাং মারি অনেক সময়, তখন আমাদের একটা কি লাভ দেয়, লাভ দিয়ে কিনারা যায়, ঢেউ হয়, তখন এটা কিনারা গিয়ে শেষ হয়ে যায়। কিনারা গিয়ে কি শেষ হয়ে যায়। আবার আমরা থই খেলা খেলছি, থই খেলা খেলছি না অনেকজনে মিলে, আমরা পুকুরে বা নদীতে এরকম থই খেলা খেলছি, পানি অনেক উপরে লাভ দিছে, পানি কি করছে উপরে লাভ দিছে। এবার এই থই গুলো আস্তে আস্তে কিনারা গিয়ে কি হবে দেখা গিয়ে শেষ হয়ে যাবে। ট্রলার যেতেছে, স্টিমার যেতেছে, অনেক ঢেউ হচ্ছে, নাকি একসময় কি হচ্ছে শেষ হয়ে যাবে না? নাকি থাকতেছে ঢেউটা? ট্রলার সামনের দিকে চলে যাচ্ছে আর ঢেউ গুলা কি হচ্ছে আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে কিনারায় গিয়ে। এরা এক ধরনের কি তরঙ্গ। আর উদাহরণ দেবো, কঠিন তরল বায়ুর মাধ্যমে তরঙ্গটা কি হবে? এটা যান্ত্রিক তরঙ্গ। পানি তরঙ্গ, শব্দ তরঙ্গ, এই ধরনের কি তরঙ্গ? পানি তরঙ্গ, শব্দ তরঙ্গ কি তরঙ্গ? পানি তরঙ্গ, শব্দ তরঙ্গ, যান্ত্রিক তরঙ্গ কি কি তরঙ্গ? যান্ত্রিক তরঙ্গ। পানি আর শব্দ এটা কোন তরঙ্গ? যান্ত্রিক তরঙ্গ। এটা মনে রাখতে হবে। যান্ত্রিক তরঙ্গের মাধ্যমে সঞ্চালনের স্থিতিস্থাপক প্রয়োজন। স্থিতিস্থাপক আমরা জানি, স্থিতিস্থাপক জানি আগের অবস্থায় ফিরে যাবো নাকি? স্থিতিস্থাপকতা কি হইব? আগের অবস্থায় ফিরে যাব। এবার তরঙ্গ কাকে বলে আমরা কি বুঝলাম? যে পর্যাবৃত্ত আন্দোলন কোন জড় মাধ্যমের এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চারিত কিন্তু মাধ্যমের কণাগুলো কি করে না স্থানান্তরিত করে না, তখন তাকে আমরা তরঙ্গ বলি। যে কিভাবে? তুমি একটা থালাতে বাঁকার সাথে পানি নাও, পানি নিয়ে আগে টোকালে এইটা শব্দ হইব, শব্দ হইব নাকি? এই শব্দ না শব্দ হবে। এবার এই তরঙ্গের কিছু বৈশিষ্ট্য আছে। কি আছে বৈশিষ্ট্য? 1 নাম্বার তরঙ্গ হলো যান্ত্রিক তরঙ্গের মাধ্যমে প্রয়োজন হয়। 2 নাম্বার হলো এক স্থান থেকে অন্য স্থানে যায়। সংজ্ঞাবিচ্ছা আছে নি? কথাটি আছে। তরঙ্গের বেগ প্রকৃতির উপর নির্ভর করে। তরঙ্গের বেগটা কি হবে? প্রকৃতি কি রকম? এই যে একটা তরঙ্গ মনে করো এইখান থেকে এ হয়ে গেল নাকি? আরেকটা তরঙ্গ রাখলাম, নাকি? আরেকটা তরঙ্গ রাখলাম, এই যে মাথা থেকে শুরু হয়েছে, এই মাথায় শেষ হয়ে গেছে নাকি? এটা হলো ব্যাগ। এটা কি ব্যাগ? এখান থেকে এখান পর্যন্ত গেছে, এটা কি? এই যে এটা হলো তরঙ্গ শীর্ষ, শীর্ষ না? আর নিচেরটা কি তরঙ্গ পাত? এটা নাই, এই জায়গায় আছে, এই জায়গায় আছে নাকি? তরঙ্গ শীর্ষ, তরঙ্গ পাত। এই মাথা থেকে এই মাথা পর্যন্ত আছে, আছে নেই? মানে এখান থেকে শুরু হয়ে এই জায়গায় শেষ হয়েছে নাকি? আবার
এখান থেকে শুরু হয়ে এই জায়গায়ও শেষ হয়েছে, কিন্তু এই জায়গা থাকতে পারেনি, এই জায়গা থেকে এই জায়গায় থাকতে পারে না, যে কোনো জায়গায় সে থাকতে পারে। এখান থেকে এতটুকু পর্যন্ত কি তরঙ্গ দৈর্ঘ্য এল, এখান থেকে এতটুকু পর্যন্ত তরঙ্গ দৈর্ঘ্য কি এল, এখান থেকে এতটুকু পর্যন্ত কি তরঙ্গ দৈর্ঘ্য এল নাকি নাকি ল্যামডা, সরি ল্যামডা, তরঙ্গ দৈর্ঘ্য কি ল্যামডা নাকি। এবার এই তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলে? কি বলে? তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য এটা একটা কি, এটা কি দ্বারা প্রকাশ করা হয়? ল্যামডা। এটা সংজ্ঞাটা আরেকটু সুন্দর করে দেওয়া আছে এই জায়গায়। হ্যাঁ, সেই সময় তরঙ্গ যে দূরত্ব কম করে তাকে কি বলে? তরঙ্গ দৈর্ঘ্য বলে। কিন্তু এখানে তরঙ্গ দৈর্ঘ্য পরপর দুইটি দশা, দশা যে কোনো এই জায়গায় হইতে পারে, এই জায়গায় হইতে পারে, এই জায়গায় হইতে পারে, এই জায়গায় হইতে, যে কোনো জায়গা কি হইতে পারে তার দশা। তো দশাটা কি, সংজ্ঞাটা কি কইছে? দশা সংজ্ঞা বুঝো, তরঙ্গ সঞ্চারের কোনো কণার যে কোনো মুহূর্তের গতির সাম্যক অবস্থান, যে কোনো মুহূর্তে কি, কিন্তু যে কোনো জায়গায় নাকি কোনো স্পেসিফিক জায়গা আছে? সাম্যক মানে অবস্থান, যে কোনো জায়গায় হইতে পারে। এটার নাম কি, কি হবে? এটা দশা হবে। কি হবে? দশা। যে কোনো মুহূর্তের এই সরণ, ব্যাগ, ত্বরণ এইরকম হইতে পারে। তরঙ্গ দৈর্ঘ্য আমরা বুঝলাম, তরঙ্গ দৈর্ঘ্য আমরা ল্যামডা দিয়ে প্রকাশ করা হয়। আর নির্দিষ্ট দিকে একক সময় যে দ্রুত অতিক্রম করে এটাকে পুরাটা কি বলে? তরঙ্গ বেগ নাকি। তরঙ্গ বেগ মানে কি? বি ইজ ইকুয়াল টু কি? ল্যামডা বাই টি। বি ইজ ইকুয়াল টু কি? ল্যামডা বাই টি, মনে রাখবা। বি ইজ ইকুয়াল টু কি? ল্যামডা বাই টি, তরঙ্গ বেগ। এবার এই দেখো তো, এই যে তরঙ্গটা যত বাড়ছে তার দূরত্ব বাড়ছে না কমছে? এটা এটা যত দূরত্ব দিছ, দূরত্ব এটা যদি আমি আরো কমাই দিই, দূরত্ব বাড়ছে না কমছে? কমছে। এটাকে আরো কমছে। এই স্পন্দন গুলা, এই যে এই তরঙ্গ তুমি যত বাড়াই দিবা, যত তুমি স্পিড বাড়াই দিবা, ঠিক আছে, তখন এই দূরত্ব গুলো বাড়বো না কমবো? কমবো। যত দূরত্ব ময়লাটা পাইয়া দিলা, আস্তে করে দিলা, এটা ব্যাগ, এটা বাড়বো। এটা যদি আরো একটু স্পিড বাড়াই দিলা নাকি, সব কাজ করলাম 1 সেকেন্ডে দিব। সব কাজ কি দিব? 1 সেকেন্ডে। কি দিব? 1 সেকেন্ডে। জানার হিসাবটা? হ্যাঁ, 1 সেকেন্ডেই হয়, 1 সেকেন্ডের না। হ্যাঁ, সবগুলো কি 1 সেকেন্ডে? সবগুলো কি হবে? 1 সেকেন্ডে। কম পরে, কমের হিসাবটা আরো পরে। আমরা জানলাম তরঙ্গ, জানলাম তরঙ্গ জানাতে গিয়ে আমরা যে গেলাম গা তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ ব্যাগের মধ্যে গেলাম গা, দশার মধ্যে গেলাম গা নাকি। এবার আমাদের আছে কি? অনুপস্থ তরঙ্গ, অনুদূত তরঙ্গ। এবার অনুপস্থ তরঙ্গ কি তরঙ্গ? অনুপস্থ তরঙ্গ না, নোটক অনুপস্থ যে তরঙ্গ মাধ্যমে কণাগুলো সমকোণে কি হবে? অগ্রসর হবে, তাকে আমরা কি বলবো? অনুপস্থ তরঙ্গ। সমকোণে যে অগ্রসর কি হবে? মনে করো এই তরঙ্গটা এভাবে গেছে তো নাকি, গেল, সে যে গেল, তো সে এদিকে থেকে এই যে লম্ব, এটা লম্ব নেই, মানে সে গেছে নি এই জায়গায়, মানে এইভাবে গেছে নেই, এদিকে ফোর্স মারছে না তার, যখন সে গেছে তখন কোন দিকে গেছে? এদিকে ব্যাগ আকারে গেছে। এই জায়গাটা কি হলো তার? কত ডিগ্রি? 90 ডিগ্রি। বুঝে নাই? এটা আমরা জানলাম ব্যাগ, এটা তো জানি প্রথম থেকে ব্যাগ নাকি। তখন যখন গেল সেখানে সে সমকোণে এই জায়গা 90 ডিগ্রি হলো, 90 ডিগ্রি হলো। ক্লিয়ার না? বুঝে নাই? না বুঝলে বলবা, ঠিক আছে। তা আমরা জানলাম কি? সমকোণে অগ্রসর হবে, তাকে আমরা কি বলবো? অনুপস্থ তরঙ্গ। এই ধরনের তরঙ্গ উদাহরণ হলো পানি তরঙ্গ, আলোক তরঙ্গ, বেতার তরঙ্গ। লিখে রাখতে পারো পানি তরঙ্গ, এগুলা পানি তরঙ্গ উদাহরণ গুলা লিখে রাখতে পারো। পানি তরঙ্গ, বেতার, আর কি বেতার তরঙ্গ, আর কি এই আলোক তরঙ্গ। পানি, আলোক তরঙ্গ, বেতার, এইগুলা ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি। হ্যাঁ, কিন্তু এই কথা বলাটা আবার ওই যে গলা সত্যি শিষ্য না এনাইসে পারবো নাকি? এক জায়গাটা এক জায়গা নিয়ে লাভ নাই।
নাকি ধাপে ধাপে আসি। এরকম একটা জিনিস নিতাম অনেক বড় বিশাল আকারের, অনেকে এই যে টান দিতাম নাকি, আমি যদি এটাকে এরকম টান দিই, হ্যাঁ সবার সমান আকারে সে কি করবে, কোর্স মারবে। আমি এই জিনিসটা চাইছিলাম সকালে আমার জন্য, আমার ছিল আগে, হারাই গেছে। হ্যাঁ তোমার স্প্রিং এরকম করে না, বাচ্চারা খেলে না, এটা দেখো সমান আকারে লড়তেছে, সমান আকারে কি, তখন এই জায়গায় আবার সংকোচন আছে, প্রসারণ আছে নাকি, এক জায়গায় অনেকগুলো থাকলো সংকোচন, আবার এক জায়গায় কি প্রসারণ। তুমি দেখবা সংকোচন আর প্রসারণ যদি আমরা গুণা দিয়েও আমরা যদি টেলিফোন বানাই, তখন আমরা দেখি টান দিলে কোনো এক জায়গায় সংকোচিত থাকে, কোনো এক জায়গায় কি হয়ে থাকে, প্রসারিত হয়ে থাকে। এই ঘটনাটা কি হবে, এই অনুদৈর্ঘ্য তরঙ্গটা সমান্তরাল ঘষবে। অনুদৈর্ঘ্য তরঙ্গটা কি হবে, এটা হলো শর্ত কি সমান্তরাল, শর্ত কি সমান্তরাল, আর ওটা কি সমকোণ, ওটা কি সমকোণ, মনে রাখতে হবে সমকোণ আর সমান্তরাল, এই দুটো শব্দ মনে রাখলে তুমি হ্যাঁ অনুদৈর্ঘ্য উদাহরণ দিতা, যেমন স্প্রিং, এক নম্বর শব্দ কি অনুপ্রস্থ কি, আর অনুদৈর্ঘ্য সমান্তরাল, এটা তরঙ্গ শীর্ষ তরঙ্গ পাত থাকে, হ্যাঁ, আর এটা থাকবে সংকোচন প্রসারণ, এটা থাকবে কি সংকোচন প্রসারণ। এবার তরঙ্গ শীর্ষ থেকে তরঙ্গ পাত পর্যন্ত তরঙ্গ দৈর্ঘ্য, সংকোচন আর প্রসারণ নিয়ে তরঙ্গ দৈর্ঘ্য, সংকোচন আর প্রসারণে পুরাটাই কি আমাদের তরঙ্গ দৈর্ঘ্য। ক্লিয়ার? পার্থক্য আসলে দিতে পারবো নেই, এটা পার্থক্য আসতে পারে 2 নম্বর, পার্থক্য কি আসতে পারে 2 নম্বর। এরপরে আমাদের আছে কি শব্দ তরঙ্গ, কি আছে শব্দ তরঙ্গ। আচ্ছা আমরা কি একটা অঙ্ক করবো নাকি অঙ্ক পরে নিয়ে আসবো? পরে নিয়ে আসি। আচ্ছা শব্দ তরঙ্গ, কি আসবে নেই শব্দ তরঙ্গ,